এই ছেলেটা অনেকগুলো পুরনো ফোন কেনে। ছেলেটা নিজেই মোবাইল ফোনগুলো রিপেয়ার করে। এরপর ছেলেটা সেই ফোন কোম্পানির ম্যানেজারের কাছে যায়। ছেলেটা তাকে বলে এই পুরনো ফোনগুলো রিপেয়ার করে পুনরায় বিক্রি করা সম্ভব, তবে ম্যানেজার তাকে পাত্তা দেয় না। এবার ছেলেটা সেই পুরনো ফোনগুলোর পার্টস আলাদা করে কোয়ালিটি টেস্ট করার জন্য পাঠিয়ে দেয়। টেস্টের রিপোর্ট অনেক ভালো ছিল। ছেলেটা সেই রিপোর্ট নিয়ে পুনরায় ম্যানেজারের কাছে যায়, তবে ম্যানেজার তাকে একদমই পাত্তা দেয় না। তখন ছেলেটা কোম্পানির সিইও কে দেখতে পায়। ছেলেটা সিইওর সাথে কথা বলার চেষ্টা করে, তবে সিইওর কাছে খুব বেশি সময় ছিল না, তাই সিইও সেখান থেকে চলে যায়। ছেলেটা দেখে ট্রেন ছাড়তে এখনো কিছুটা সময় বাকি আছে। ছেলেটা দ্রুত গতিতে স্কুটার চালিয়ে স্টেশনের দিকে যেতে থাকে, তবে হঠাৎ করে রাস্তায় ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ছেলেটা এসবে নজর না দিয়ে দৌড়াতে শুরু করে।